আসসালামু আলাইকুম। রাবেয়া কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি চায়ের রেসিপি নিয়ে আসছি। যাদের সর্দি কাশি একেবারে কমছে না, তারা মূলত এই চাটা বানিয়ে খেলে অনেক উপকার পাবেন। আর সবার ঘরে কম বেশি এই মশলাগুলো আছে। এটা মশলাদার চা, তবে এটার গুণাগুণ অনেক বেশি। আমার এই চাটা বানাতে যা যা লাগবে: পানি, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, পুদিনা পাতা, মধু, লেবুর রস ও লবণ। চুলাটা অন করে চা বানানোর জন্য পাতিলটা বসিয়ে দিলাম। এই চায়ের কাপের 3 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সাথে জাল হতে হতে পানি যখন 2 কাপের মতো হবে, আমি তখন নামিয়ে নেব। অর্থাৎ 2 কাপ চা হবে এখানে। এই মশলাগুলো এখানে আমি নিয়েছি: লবঙ্গ 10-12টি, এলাচ 10-12টি, আস্ত গোলমরিচ আধা চা চামচ অর্থাৎ প্রায় 15টার মতো হবে, দারুচিনি বড় সাইজের একটা, তেজপাতা 4-5টি, পুদিনা পাতা ছোট পাতা এখানে 10-12টি, আর দেব লেবুর রস। লেবুর রসটা আমি একেবারেই শেষের দিকে দেব। আর লবণ, সামান্য একটু লবণ দেব। পানি ভালো করে ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি লবঙ্গ, গোলমরিচ, এলাচের মাথাটা খুলে দিব, তেজপাতা। তেজপাতা অবশ্যই ভালো করে ধুয়ে দিতে হবে। পুদিনা পাতা, দারুচিনিটা আমি ভেঙে ছোট ছোট টুকরা করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ 1 চিমটি। লবণ কাশির জন্য, গলা ব্যথার জন্য খুবই ভালো, গলা পরিষ্কার করে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটা ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো আমি মিডিয়াম আঁচে এটা জাল দেব। অনেকক্ষণ জাল হওয়ার ফলে সব মশলার নির্যাস পানির সাথে ভালো করে মিশে চায়ের আকার ধারণ করেছে এবং পানি শুকিয়ে প্রায় 2 কাপের মতো হয়ে আসছে। এবার আমি যেটা করব, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মধু। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস।
ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলাটা অফ করে দিলাম। হয়ে গেল আমার হানি অ্যান্ড সিনেমন টি। এবার একটা ছাঁকনির সাহায্যে চায়ের কাপে ছেঁকে নিচ্ছি। চায়ের উপরে পুদিনা পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার খুবই উপকারী মজাদার চা। যদি আপনারা এই চাটা পরিমাণে কম বানাতে চান, অর্থাৎ 1 কাপ যদি বানান, সেক্ষেত্রে পানি 1.5 কাপ পানি দিবেন আর অন্যান্য সব মশলার অর্ধেক। আর যারা মিষ্টি খেতে চান না তারা মধুটা বাদ দিতে পারেন। তবে মধু এখানে ক্ষতি করছে না, মধুটা এখানে অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করছে। তারপরে যাদের ডায়াবেটিস বা একেবারেই মিষ্টি খান না তারা এটা অ্যাভয়েড করবেন। অবশ্যই এই চাটা বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আপনাদের সর্দি কাশি অনেকটাই নিরাময় হবে। আমার বিশ্বাস আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন। আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।